কুকুরের ছানাটা দেখেন। ওয়াও, তুই ডাকছিস তোর কাছে গেছে দেখছো? নাচটা না হচ্ছে কিভাবে দেখছো? মারবনি কোনো না, বাচ্চারা আছে মারে না না। উনি ডাকছে, ওনার কাছে চলে গেছে। কিউট। আমি আমার ভয় পাই। কিছু না দোষ, খালি ডাকস কেন? ও বেচারা কিছু একটা পাওয়ার জন্য দৌড়াইতেছে তোদের পেছনে পিছনে। চকলেট খাবে মানে এমন জিনিস হবে গলায় আটকে যাবে। হ্যাঁ, সারা তোরে কাবাব খাওয়াবে, বুঝছস? সারা কাবাব খাওয়াবে তোরে। চল আল্লাহ রেস্টুরেন্টে চল খাওয়াবে। তুই আল্লাহ যাবি না? এই ডগি আমার সাথে যাবে তুমি? ও কি কিউট। হ্যাঁ, হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। রেহানা করিম ব্লগস থেকে আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকেও আমি আসছি একটা ছোটোখাটো গ্রামে বলা যায়। একটু আগে দেখতে পেয়েছেন একটা ডগি। সারা আরেকটা, ওই যে ওই যে এই যে আরেকটা ডগির ছানা। পুরাটাই একটা গ্রাম একদম। ওই যে আরেকটা, ওরা মানে এগুলো পালতেছে। এই যে অনেক সুন্দর দেখেন সূর্যটা একদম। ভিউয়ার্স দেখেন আবারও সেই রেল লাইন, এটা অবশ্য অন্যদিকে, অনেক সুন্দর একদম গ্রামের মতো। আমি এই কয়দিন আপনাদের সাথে এই গ্রামীণ পরিবেশগুলো শেয়ার করব, কারণ আসলে আমরা তো সবাই গ্রামের ছোঁয়া পেতে চাই। আর এখন শীতকাল, উইন্টার সিজনে গ্রামের আসলে ওয়েদারটা ভালোই লাগে। সব দিকে সিম গাছ আর সিম গাছ। এই যে দূরে দেখেন বাদাম গাছ, এটা হচ্ছে বাদাম গাছ। গ্রামের যে চার দোকান থাকে, এগুলো হচ্ছে গ্রামের চার দোকানগুলো, এরকমই হয়, এগুলো একদম অরিজিনাল। ওয়াও, রাজহাঁস, এগুলো রাজহাঁস না? এই দুটা, হ্যাঁ দুটো রাজহাঁস। এই হাঁসটার মাথা দিয়ে মাথাটা দেখে সবুজ কালার। গ্রামের পরিবেশটাই আসলে অন্যরকম। ওই দিন যে তোরা টিকটকের জন্য করছিস না, ওটা পুরাটা গোলাটা, ওইটা আমি আবার এডিট করছি। তোরা দেখছিস মাই দিয়ে দিচ্ছি কালকে আমি। হ্যাঁ আমি দেখছি। হ্যাঁ ওইটা দেখে 60 টাকা বলছে। এগুলো তাহলে রেললাইনগুলো বড় বড়, এগুলো মানে আরো চিকন হয়। পানিটা একবারও করতো না, ফালাইলেও করতো না।